পাও দাও এটা নিসমিটা দাদা না এই যে চাপ দেন না এইভাবে খুব একবার এই যে চুল এই যে নট আছে না এই যে একটু রাখা হবে না গাড়ি এই পরিমাণে স্পিড হবো পায়ের মাপ নাই যখন একটু এই যে এই 3 মিলি 4 মিলি এইরকম চাপ দেন না ঠিক আছে আচ্ছা পাহাড় রাখলা হালকা পয়লা নতুন নতুন তো তোমার পয়লা একটু চাপ দিয়ে রাখুন লাগবে স্টার্ট হওয়ার শেষ এটা সেল দেবে সেল পারো না সেলফ হুন্ডার সেলফ স্টার্ট হওয়ার লাগলে সেল দাও না এটা ওই হুন্ডার সেলফ এটা সেলফ কিন্তু ব্রেক এটা ব্রেক এবং এটার ভিতরে ক্লাস এটার সঙ্গে সমন্বয় হয়েছে হলো এই যে চাপ দিলা না এই যে এই চাপ দিলা চাপ দেওয়ার পরে এই যে সুইচটা এই সুইচটা হলো মূল ক্লাস এখানে আমরা লাগে নাই শব্দ এটা বেশি কাকা দেখো তুমি দেখছা এই যে হাতে এইভাবে ধরবা এই যে ট্রায়াঙ্গল দিয়ে এই যে চাপ দিবা এই যে এটা হলুদ দাগ আছে দাও এই যে হলুদ দাগ আছে দাও এই যে হলুদ দাগ এন থেকে আইলো একবারে এই যে ব্যাগ এটা দাও এই যে ব্যাগে দাও এই যে ব্রেকটা ছেড়ে দিবা আর ব্যাগে দাও একটু অটো গাড়ি রেস বাড়িতে থাকে এনতে নিউট্রাল ডিতে ড্রাইভ এই যে এদের চাপ দিয়ে গেল দেন ওখানে চাপটা ধরে দিতে হবে মানে ওইটাই ক্লাস ওইটাই ক্লাস ওকে এখন এই ছাড়লা গাড়ি জানো না আরে এই যে অ্যাক্সেলারেটরটা এই যে হালকা এই যে বাড়াইলাম তাহলে এখন আমার পিছনে জানা লাগবো না এই যে ব্রেক মারলা আগে একটু জমা রাখবো জমাইলা এখন তুমি গিয়ার রাখো গিয়ার রাখছা এই যে মিটার আর্টস রিভার্স হ্যাঁ এই ব্যাগ আইলা এখন তো গাড়ি ব্রেক দিয়ে রাখবো এই যে ব্রেক দিলা ব্রেক দেওয়ার পরে গিয়ার ওই ব্রেক দিতে ক্লাস ধরা লাগে না নাকি ওটা ওই ব্রেকে তো অটো ক্লাস আছে অটো ক্লাস ম্যানুয়ালি এক্সট্রা ক্লাস আছে এখন তোমার টার্গেট হলো কোনো মূল টার্গেট হলো এই যে বড়িটা না এই যে বড়িটা এই যে তুমি যদি বসছো বহার থেকে এক হাত দূরে তোমার এই বড়িটা আছে ওই এক হাত ওই যে আর তুমি এনে জানে বসছো ওইখান থেকে এক হাত দূরে ওই যে কানে দূরত্ব আছে হলো 5.5 ফিট তোমার নেন না বললো 10 ফিট পয়লা সামনে 10 ফিট জায়গা গ্যাপ রাখলাম ব্রেক করতে দেখেন এই যে ছেড়ে দিলাম আর এই যে খুব আমাকে দেয় না এই দাও কেউ উঠবে উত্তর না উঠবে আমার তো দাও না হ্যাঁ এখন এই যে হ্যান্ডেলটা এটা হুন্ডার হ্যান্ডেল সোজা এই সোজা এটা তুমি জিম মিহি নিবা হেম মিহি যাবো মানুষ আছে জিম মিহি নিবা হেম মিহি যাবো ঠিক আছে যেদিকে নিবা আর তোমার এই যে ছুঁয়ে দিলা তুই আমি যেতে থাকবো এই সোজা ঠিক আছে থামবো কি কি গাড়ি চালা শিখে যাবো আচ্ছা তুমি সেভাবে নিবা এই ব্রেক আনবে ব্রেক এই যে ব্রেক এই যে